নমস্কার, কেমন আছো সবাই? আশা করব ভালোই আছো। আর আজকে খুব ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকালবেলা বেশ শীত শীত মতো লাগছে, চান ফান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করা যাক। আর এই ভিডিওটা যেটা আমি বানাচ্ছি সেটা তোমাদেরই রিকোয়েস্টে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি আগেও একটা বানিয়েছিলাম, সেটা তোমাদের এত ভালো লেগেছিলো, তোমরা সবাই আবার রিকোয়েস্ট করেছো দিদি এইটার পার্ট 2 আনো। তো সেই জন্য তোমাদের রিকোয়েস্ট ফেলতে পারিনি। দেখো, যত যাই হোক ভিউয়ার্সরাই কিন্তু আমাদের আসল বন্ধু, তোমরা আমার পাশে আছো বলেই তাই জন্য আমাদের এই পথ চলাটা এতটা স্মুথ হচ্ছে। দেখো, তবুও বলছি তোমাদের যে তোমাদের জন্য আমরা অনেক ভাবি। দেখো, তোমাদের যেটা ভালো লাগে সেই ভিডিওটাই আমি করার চেষ্টা করি। সংসারের কাজকর্মর ফাঁকে একটু সময় বার করে বন্ধুদের সাথে বসে আড্ডা মারা, তাদের যেটা ভালো লাগে সেটা তোমাদের কাছে সুন্দর করে উপস্থাপন করা। তোমাদেরও তো একটা দায়িত্ব পড়ে না আমাদের চ্যানেলটাকে একটু গ্রোথ করানোর জন্য। তো প্লিজ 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 ভিডিওটা পুরোটা দেখো। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে আমাদের একটু ওয়াচ টাইমটা বাড়বে। দেখো, ওয়াচ টাইম না বাড়লে এই ভিডিও করাটা, চ্যানেলটা চালানোটা সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে, কিছুই করে উঠতে পারবো না জীবনে। তোমাদের ভালো লাগছে এটা তো খুবই ভালো কথা। তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। আশা রাখবো সব বন্ধুরা ভিডিওটা পুরো করে দেখবে। তো আজকের ভিডিওটা কি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকের ভিডিওটা হচ্ছে লিপস স্মেলিং চ্যালেঞ্জ। তো এটা আমি আগেও করেছি, এটা হলো লিপস স্মেলিং চ্যালেঞ্জের পার্ট 2। তো তোমাদের ওটা ভালো লেগেছিলো বলে সেই জন্য আমি আবার করতে বসলাম। এটা একদম খুবই ফানি একটা ভিডিও। তো এরকম ফানি ভিডিওগুলো করতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের প্রথমেই বলে দিই, এই আজকের ভিডিওটার একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হলো, দেখো আমি একদম ক্লোজলি তোমাদের দেখাচ্ছি। আমি দেখো দুটো ঠোঁটে দু রকমের লিপস্টিক পরেছি। ওপরেরটায় আছে দেখো একটু অরেঞ্জ ভাব, আর নিচেরটা আছে মেরুন, লালচে মেরুন কালারটা আছে। এবার তোমাদের লিপস্টিক দুটো আমি দেখিয়ে দিই, সেটাও ক্লোজলি দেখাচ্ছি। এই দেখো, এইটা আছে নিচের ঠোঁটের, এই কালারটা দিয়েছি এইটায়। এই কালারটা, এটাও আছে L18-এর। আমার L18-এর লিপস্টিকের স্মেলটা ভীষণ ভালো লাগে। আর এইটাও আছে এই কালারটা, এটা আছে আপার লিপসে। তো চলো, দুটো ঠোঁটে দু রকম লিপস্টিক দিয়ে নিয়েছি যাতে করে দুটো গন্ধ আমি পেতে পারি। তো চলো এবার ভিডিওটা শুরু করে দিই। তোমাদের আছে লিপ স্মেলিং চ্যালেঞ্জ, মানে লিপটাকে আমি কীভাবে নাকের কাছ পর্যন্ত ঠেকাতে পারবো, এটা একটা চ্যালেঞ্জ। এটা কিন্তু সত্যি খুব টাফ, এটাও খুব টাফ হয়ে যায়। তো চলো ফার্স্ট শুরু করছি এইভাবে। নাক পর্যন্ত গেল না, আমার হাতে লিপস্টিক লেগে গেল, এটা হলো না। আচ্ছা, এবার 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 এরকম দেখি ওপর ঠোঁটটা হালকা হালকা পাচ্ছি গন্ধটা। চলো, এটাতে সেভাবে হলো না। এবার যেটা করবো সেটা হচ্ছে এবার হয়েছে। লিপ স্মেলিং করতে গিয়ে আমার স্নিজিং চ্যালেঞ্জ হয়ে গেল। তারপরে নাক শুশু করছে গো, লিপস্টিকের গন্ধটা গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। এখন নাকে আপার লিপসের গন্ধটা পাওয়া গেছে। এটা একটা লিপস্টিকের, এই লিপস্টিক গন্ধটা অতটা ভালো নয়, এইটার গন্ধটা খুব সুন্দর। এটা হলো আপার লিপসের গন্ধ। তোমরা তো পাচ্ছ না, আমি পাচ্ছি। চলো এবার করি নিচেরটা। নিচেরটা কিরকম করে করেছিলাম আগের বার। নিচেরটা তো এমনি করে শোকা যাবে, শোকা যাচ্ছে না, এইবার শোকা যাবে।
কেন লাগলো ওটা? এই দেখো, ঠিক আছে। এই দেখো অবস্থা, দেখো এইখানটা দেখো আর এইখানটা দেখো, সুপার লাগছে আমাকে। একটা ছবি তুলে রাখি, এই দেখো ক্লিক করে নিয়েছি একটা ছবি, এটা থাম্বনেলে দেবো। মুখটার কি অবস্থা হলো, লাল মুখে হনুমান হয় সেরকম হয়ে গেছে আমার মুখটা। আমাদের জন্য চ্যালেঞ্জ ভিডিও বানাতে বসে নিজেদের মুখের যে চেহারা হয়, আমার হাজব্যান্ড বলে তোমার ভিডিও মানে ক্যামেরার সামনে যেসব করো, মানে আমার চেনা পরিচিত কেউ দেখলে, অফিসের কেউ দেখলে, আমার ছেলে বলে আমার বন্ধুরা দেখলে হাসাহাসি করবে, ভাববে তোর মা ঘরে বসে বসে কী পাগলামি করে বাবা। তোমাদের জন্য ভিডিও করতে গেলে এইসবগুলো করতে হয় বলো তো। এত কষ্ট করি লোকের কাছে, এত কথা শুনি লোকের কাছে, এরকম ফানি ফেস নিয়ে, মানে আমি নিজে থেকে না গেলেও ক্যামেরার মাধ্যমে তারা দেখতে পেয়ে যায়, ভিডিওর মাধ্যমে তারা দেখতে পেয়ে যায়, তবুও তোমরা ভিডিওটা পুরো দেখো না, ফার্স্ট টাইম বাড়ছেই না। দেখো গোপ না বেরিয়েও গোপ বেরিয়ে গেল, বুঝছো? দেখো ওদের জন্য এত কষ্ট করে অবশ্য এই ভিডিওটা করতে বেশ ফানি লাগে ঘরে বসে বসে, তবুও তো চাইছি ঘরে বসে বসে কিছু একটা করতে। সত্যি কথা বলতে কি বলতো, ইনকামের থেকে না অনেক বেশি ভালো লাগে যখন কেউ এসে বলে দিদি তোমার ভিডিওটা আমি ইউটিউবে দেখলাম, তুমি একজন ইউটিউবার। ও তখন যে সত্যি দেখো আমার গুজবাম হয়ে যাচ্ছে, মানে এত ভালো লাগে কি নিজের একটা পরিচিতি বানাতে। সেটা তো সবাই চাই, আমরা মহিলারা বলো পুরুষ বলো সবাই চাই নিজের পায়ে দাঁড়াতে। তো আমি এতদিন চেষ্টা করিনি ছেলেটাকে মানুষ করার জন্য, ছেলেটা যখন এখন একটু বড় হয়েছে সেই জন্য একটু চেষ্টা করছি, সেই চেষ্টাটার পাশে তোমরা অন্তত দাঁড়িও। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও, আমাকে এরকম ফেসে কেমন লাগছে সেটাও জানিও, আর ভিডিওটা কতটা ফানি হলো সেটাও জানিও। আচ্ছা আমি আর একবার চেষ্টা করে নিচ্ছি, ওপরের ঠোঁটটা নিচের ঠোঁটটা এরকম করে কোনো মতেই হচ্ছে না। তোমরা পাচ্ছ না এই দুটো কালারে আমি লিপস্টিক দিয়ে, আগেরবারে করেছিলাম একটাই কালার দিয়েছিলাম, এবারে দুটো কালার না, আগেরবারে মানে দুটো ঠোঁটে একই কালার দিয়েছিলাম, দুবার দুটো লিপস্টিক দিয়ে দিয়েছিলাম, বাট এবারে ওপরে একটা নিচে একটা, তার জন্য ফেসটা আরও অনেক বেশি ফানি হয়েছে। ভিডিওগুলোকে যত বেশি ফানি করা যায় আমার মনে হয় দর্শকদের তত বেশি ভালো লাগে, তাই তো? তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও। আমার হাত ঠোঁট একদম একাকার হয়ে যাচ্ছে লিপস্টিকে। চলো গন্ধ পাচ্ছি, ভালো মতোই গন্ধ পেয়েছি, গন্ধ মানে পেতে পেতে আমার মানে হাঁচিও হয়ে গেল। যাক চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক কমেন্ট শেয়ার। আমার ফেসটা যদি এরকম খুব সুন্দর তোমাদের ফানি লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকো। তাহলে আজকের মতো টাটা, লাভ ইউ অল। অ্যান্ড তোমাদের যদি আর কোনো এরকম ফানি ভিডিওর কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই করে লিখে পাঠাতে পারো, আর অবশ্যই করে লাইক দিও, কেমন? তাহলে আজকের মতো টাটা টাটা।